হ্যালো সায়েন্স লাভার ফ্রেন্ডস, ছোটবেলা থেকে আমরা সবাই পড়াশোনা করে জেনে আসছি যে লাইটের স্পিডের মতো গতি কোনো জিনিসেরই নেই। কিন্তু আপনি কি এটা জানেন যে আমরা অনেকবার এই লাইট স্পিডকে পেছনে ফেলতেও পেরেছি? এর মানে লাইট স্পিডের চেয়েও বেশি আরও গতিসম্পন্ন কোনো জিনিস রয়েছে, আর সেটা হচ্ছে তখন যখন উই আর নট মুভিং ইট অল। কিন্তু কিভাবে? এই মুহূর্তে হয়তো এই বিষয়টা আপনার থেকে আমি বেশি জানি, কারণ এই লাইট স্পিড নিয়ে আমি 15 দিন লাগাতার রিসার্চ করেছি। এবং এই লাইট স্পিডের সাথে আপনার এটাও জানানো জরুরি যে আমাদের এই মহাবিশ্বের লাইট স্পিডের থেকেও বেশি গতিসম্পন্ন আরও 4টি পার্টিকেল রয়েছে। চিন্তা করা যায় যে আমরা এগুলো জানতাম না, আর এই জিনিসগুলো লাইট পার্টিকেলের প্রোটনকেও পিছনে ফেলেছে। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে, লাইট কি সত্যি আমাদের এই মহাবিশ্বের সবচেয়ে বেশি গতিসম্পন্ন কোনো জিনিস, নাকি এটা সাধারণ একটা ম্যাথ ছিল? ওয়েল, নাসার ডক্টর ডেভিড তো এটাই মনে করে যে হ্যাঁ, লাইটের থেকেও বেশি গতিসম্পন্ন কোনো জিনিস রয়েছে, এবং এই জন্য রিসেন্টলি তিনি একটি ইঞ্জিন ডিজাইন করে পাবলিশও করেছিলেন যেটা আমাদের লাইট স্পিডকে পেছনে ফেলে আরও বেশি গতিতে যেতে পারে। এবং সত্যি বলতে এই ইঞ্জিন চালানোর জন্য কোনো ফুয়েলের প্রয়োজন পড়বে না, আর এই ইঞ্জিনের গতির সাথে তুলনা করলে আমাদের পৃথিবী থেকে চাঁদে যেতে মাত্র 1.3 সেকেন্ড সময় লাগবে। কিন্তু এটা কিভাবে পসিবল? ওয়েল, জানতে হলে মাত্র আপনার কাছে একটাই সহজ অপশন রয়েছে, মানে এই ভিডিওর সাথে থাকতে হবে, কারণ এই ভিডিওতে আমরা খুব ইম্পর্টেন্ট একটা ডিসকভার করতে যাচ্ছি। সায়েন্টিস্ট ফাইনালি ডিসকভার নিউ ওয়ে টু ট্রাভেল ফাস্টার দেন লাইট। আজকের সময়ে মানুষের দ্বারা তৈরি সবচেয়ে গতিসম্পন্ন জিনিসটি হলো নাসার পার্কার সোলার প্রোব, যেটা 2018 সালে সূর্যকে ভালোভাবে স্টাডি করার জন্য তৈরি করা হয়েছিল। কিন্তু এটা সূর্যকে স্টাডি করার সময় অনেক সময় ভেনিসের গ্র্যাভিটির কারণে সূর্যের সিলিং শট নিতে গিয়েও এই পর্যন্ত মাত্র 3,33,000 মাইল পার আওয়ার বেগে, মানে 5,32,000 কিলোমিটার পার আওয়ার বেগে যেতে পেরেছে। তবে এই নাসার তৈরি পার্কারের এতটাই স্পিড রয়েছে যেটা 1 ঘন্টায় আমাদের এই পৃথিবীকে 13 বার অতিক্রম করে নিতে পারবে। কিন্তু লাইট স্পিডের কাছে তো এটা কোনো কিছুই না। এর মানে এর পার্কারের গতি লাইট স্পিডের 1% গতিও না, আর এইটা তো লাইট স্পিডের সাথে তুলনা করার কোনো প্রশ্নই আসে না। কিন্তু আসলে এখানে মূল রহস্যটা কি, যে কেন কোনো জিনিস আজ পর্যন্ত এই লাইট স্পিডের সাথে তুলনা করতেই পারে না? আচ্ছা দেখুন, কোনো ঘুরপেচ না দিয়ে যদি এই প্রশ্নের সোজা অ্যান্সার দেই, তাহলে বলতে পারি আমরা লাইট স্পিডের গতিসম্পন্ন কোনো জিনিস কল্পনাই করতে পারি না, কারণ আমরা অলরেডি এই লাইট স্পিডের চেয়েও বেশি গতিতে মুভ হচ্ছি। আচ্ছা, এই কথাটা আপনার বিশ্বাস হচ্ছে না, তাই তো? বিশ্বাস করতে হয়তো আপনার পায়ের মাটি সরে যাচ্ছে, কারণ আইনস্টাইনের থিওরি মতে ইউনিভার্সের স্পেস টাইম ফেব্রিক বেসিকভাবে 4 ডাইমেনশনাল কনসেপ্টে রয়েছে। এর মধ্যে 3টি ডাইমেনশন অনেকটা সহজভাবে ঘটে, মানে আপনি এগুলো থেকে রাইট, লেফট এবং পেছন দিকে মুভ করতে পারেন। আরেকটা ডাইমেনশন হইল টাইম। আর যদি আমরা এখানে স্পিড নিয়ে কথা বলি, তাহলে এটা কেমনভাবে কাজ করবে? আর যদি আমরা এর ব্যাখ্যা জানতে চাই, তাহলে আমরা দেখতে পারবো যে এটা কিছু সময় ট্রাভেল করছে, আর সেটার জন্য কিছু সময় এখানে অতিবাহিত হয়েছে, আর তাই স্পেস এবং সময়ের মধ্যে এখানে কিছুটা মুভমেন্ট হয়েছে। কিন্তু আইনস্টাইনের টাইম ডাইলেশনের মাধ্যমে ম্যাক্সিমাম স্পিড সর্বদা কনস্ট্যান্ট হয়ে থাকে। আমরা জানি স্পিড ইকুয়াল টু ডিস্টেন্স আপন এ টাইম। এর মানে হচ্ছে আপনি যখন স্পেসে খুব দ্রুত মুভ করা শুরু করবেন, ঠিক তার সাথে সাথে আপনার সময় স্লো হওয়া শুরু করবে, আর যখন আপনি মুভমেন্ট স্লো করে দিবেন, তখন আপনার টাইম গতিসম্পন্ন হবে। আচ্ছা, এই স্পেস ডিভাইডেড টাইম কনসেপ্টটা একটা চার্টের মাধ্যমে দেখে আসি। এখানে আমরা দেখতে পাচ্ছি এই ডট কাভার লাইনটি ম্যাক্সিমাম স্পিডে কাভার করছে, আর আপনার যেটা স্পিড হবে সেটা এই কার্ভ লাইনে মুভ করবে। এর মানে আপনি যদি কোনো মুভমেন্ট নাই করে থাকেন, তাহলে আপনার স্পেস মুভমেন্ট 0 থাকবে, আর তাই আপনি এখানে যেটাই এক্সপিরিয়েন্স করুন না কেন সেটাই হচ্ছে টাইম। আর সেই সময় একটা প্রোটন ম্যাক্সিমাম স্পিডে যখন ঘুরতে থাকে, তখন সময় স্থির হয়ে যায়, আর এই জন্য প্রোটনকে বলা হয় দেয়ার ইজ নো টাইম কম্পোনেন্ট। আর এই জন্য এটা প্রথমে কিন্তু ম্যাক্সিমাম স্পিডে মুভ করতে পারে। কিন্তু এইখানে কথা হচ্ছে আলো আর প্রোটন একে অপরকে কিভাবে বিট করতে পারবে। ব্যাপারটা অনেক সিম্পল, কারণ আমরা কিন্তু প্রোটনের সাথে সাথেই মুভ করতে পারি। এরকম কিছু পার্টিকেল অবশ্যই রয়েছে যেটা কিনা আইনস্টাইনের টাইম ডাইলেশনকে চ্যালেঞ্জ করতে পারে, এবং সেটা লাইট স্পিডের থেকেও বেশি গতিতে ট্রাভেল করতে পারে। তবে এখানে কিছুটা চালাকির সাথে এটা করে থাকে, তবে সেই জিনিসটা সত্যিকার অর্থে কিন্তু লাইটের থেকে খুব বেশি গতিতে যেতে পারে না। কিন্তু সে অপেক্ষা করে যে লাইটের গতি কখন কমতে শুরু করবে, এবং সে সময় সে তার গতি বৃদ্ধি করে দেয়। আর সেজন্য সে পার্টিকেলগুলোকে ম্যাচলেস হওয়া প্রয়োজন, আর সেভাবে কোনো জিনিস লাইট স্পিডের কাছাকাছি যেতে পারবে। যেমন প্রতি সেকেন্ডে লাইটের স্পিড হচ্ছে 29,97,92,458 কিলোমিটার পার সেকেন্ড। তবে আমরা যদি কোনো একটি প্রোটনকে লার্জ হ্যাডন কোলাইডার অ্যাক্সিলেট করি, তাহলে এর গতি হবে 29,97,92,455 কিলোমিটার পার সেকেন্ড। অনেকটা ইন্টারেস্টিং, রাইট?
মানে এত কষ্ট করার পরেও আমরা 3 কিলোমিটার আলোর থেকে পিছিয়ে রয়েছি। তবে লাইটের গতির সাথে যেতে পারছি, এটা একটা বিশাল ব্যাপার। আচ্ছা, যাই হোক, আপনিও আপনার নিজের গতিতে ভিডিওটা শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে এবং সাজেস্ট করুন তারাও যেন আপনার মতো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।